এ লাঠি আরো দিক সরে দেওয়া লাগবে। আজ থাক হবে না। এ ভাঙলো ভাঙলো ব্যাগ ভেঙে যাবে চলে। পানি নাই, মেশিন ওটা কঠিন। আছে আলোক কর, পাশে আলোক কর হে, পাশে আলোক না করলে উঠবে। পিছে আলোক না করা পর্যন্ত মেশিন আসতো না, যে মুখেই যায়। এ দেরি করে ভেঙে যাবে বাস। 1.5 মিনিট করে দিন শর্ট লম্বা করে মানে 1 মিনিট 30 সেকেন্ড দেখছি।